ডাইকিনের একটা এসি 1.5 টন ইনভার্টার টেকনোলজি 1.5 টন। এটা সাউন্ড প্রবলেম। সাউন্ডটা হচ্ছে সাউন্ডটা কি কারণে হয়, যে এই যে একটা সাউন্ড আছে, এই সাউন্ডটা আছে, সাউন্ডটা এইখানটায় অতিরিক্ত ময়লা জমে যায়, আপনারা বুঝতে পারছেন। দেবেন এইগুলো ময়লা যদি অতিরিক্ত জমে যায় তাহলে পরে এইটা প্রবলেমটা হয়। এর জন্য এই ময়লাটা চলে গেলে আর কিছু হবে না। যেন এখান থেকে হিলস একদম, মানে এয়ার খুব টানলে পরে তখন কী হয়, এয়ারটা পাসিং হয় না, তার জন্য এই সাউন্ডটা করে। ফিল্ডটা যেমন আপনার হিলস একদম, এটার জন্য হচ্ছে এই ময়লার কারণ থেকে এটা হয়। তো কী করবেন, এখান থেকে খোলার আছে, অপশান আছে, এটা এখানে খুলবেন। এখানে খোলা হলো, এখান থেকে সেম এই জন্য দেখছেন কি নোংরা, এর জন্য হচ্ছে এটা। এবার এটা খুলে দেবো, সাউন্ডটা চলে যাবে। এইটাও তাই, সাউন্ডটা চলে গেল। তাহলে কুলিং কয়েলের ভেতরে ঠিক আছে, এগুলো ঠিক আছে, সাউন্ডটা হচ্ছে না ওইটার জন্য। ঠিকই আছে ডাইকিনের। সাইলেন্ট সাউন্ড।